হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি ডিম দিয়ে একদমই নতুন একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। ডিমের এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে যেমন ভালো লাগে, চাইলে কিন্তু রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে আসি। প্রথমেই একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি 3টি ডিম। ডিমের মধ্যে সামান্য কিছুটা লবণ দিয়ে ভালোভাবে ডিমগুলাকে বিট করে নিচ্ছি। ডিম বিট করা হয়ে গিয়েছে। এদিকে চুলায় আগে থেকে বেশ কিছুটা গরম পানি আমি ফুটিয়ে রেখেছিলাম। এখন এই গরম পানির মধ্যে ডিমের মিশ্রণটাকে দিয়ে দিলাম। ডিমের মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমটা জমাট বেঁধে যাবে। ডিমগুলা যখন পুরোপুরিভাবে জমাট বেঁধে আসবে, ওই পর্যায়ে স্প্যাচুলাটা দিয়ে ডিমের পিসগুলাকে একটু ছোট ছোট করে নিচ্ছি। আর এই ডিমটাকে কিন্তু বেশি কুক করা যাবে না, সেই ক্ষেত্রে ডিমগুলা শক্ত হয়ে যায়। ডিমটা কাটা হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নামিয়ে ফেলছি। এদিকে আরেকটা হাঁড়ি বসিয়ে 1 ফুট কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এই রান্নাটা সরিষার তেল দিয়ে করার জন্য, তাহলে খেতে বেশি ভালো লাগে। 3টা আলু কিউব করে কেটে দিয়েছি আর সামান্য কিছুটা লবণ হলুদ দিয়ে আলুগুলিকে এখন ভেজে নিব। 4-5 মিনিট আলুগুলা ভাজার পর নামিয়ে ফেলছি। এই তেলের মধ্যে হাফ চামচ পরিমাণ দিলাম আস্ত জিরা আর 2টা শুকনা মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। একটা তেজপাতা, 1 টুকরো দারুচিনি, 3টা লং আর 3টা দিয়েছি এলাচ। এখন 2টা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব, পেঁয়াজগুলি কিছুটা নরম হয়ে আসার আগ পর্যন্ত। পেঁয়াজগুলি যখন এরকম নরম হয়ে যাবে বাট ব্রাউন কালার হবে না, ওই পর্যায়ে একটা পাকা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চা চামচ করে আদা রসুন বাটা। 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ বাটা। তারপর সব কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে করে পেঁয়াজ রসুন মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। এখন সামান্য কিছুটা পানি দিয়ে বাকি উপকরণগুলি দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদমতো কিছুটা লবণ। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়েছি ধনিয়ার গুঁড়া। তারপরে এখানে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে আলুটাকেও একসঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে তেলটা যখন উপরে ছেড়ে দেবে, ওই পর্যায়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে খুব ভালোভাবে আমি সেদ্ধ করব। 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আপনারা ঝাল বেশি খেতে চাইলে মরিচের মুখটাকে কিছুটা চিড়ে দিতে পারেন। আলুগুলি যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে ডিমগুলি এখানে দিয়ে দিব। ডিমগুলি দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করতে হবে না, নেড়েচেড়ে মিশিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। বাঙালির প্রিয় খাবার ডিম, আর এই ডিম দিয়ে একদম সহজভাবে নতুন একটি রেসিপি শেয়ার করলাম। গরম গরম ভাতের সঙ্গে ডিমের এই কারিটা খেতে খুবই ভালো লাগে। চাইলে আপনারা এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। এতক্ষণ সময় ধরে আমার রেসিপি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।